বাংলাদেশ কতই বিচিত্রময় ঋতুর একটি দেশ, তাই না? ষড়ঋতুর বাংলাদেশ। এক এক ঋতুতে এক এক ধরনের আবহাওয়া, তার সাথে সাথে তার বিভিন্ন চিত্র বদলায়। আর আবির্ভাব হয় ধান খেতে, মাঠ খেতে, সরিষার খেতে বা বিভিন্ন মাঠে, গাছে আগমন ঘটে বিভিন্ন ধরনের পাখির। হ্যালো এভরিওয়ান, ইটস মি নাফিসা ফ্রম নাফিসা প্যাশন অফ আর্ট। আজকে খুব সহজে আঁকবো একটি পাখি এবং তার সাইন পেন করে নেব। আশা করছি ছোট্ট সোনামণিরা খুব সহজভাবে